বন্ধুরা, আজকে আমরা এসেছি ধানবাদের কাছে ব্লু মাইন ফ্যাক্টরি কি আইল্যান্ডে। দেখুন চারিদিকটা। এসব আমাদের সব বন্ধুরা উপরে রয়েছে। ব্লু মাইন ফ্যাক্টরি আইল্যান্ড, এটা আপনারা দেখছেন ব্লু মাইন ফ্যাক্টরি আইল্যান্ড ধানবাদের কাছে। এই আমরা বন্ধুরা মিলে সবাই মিলে এসেছি। এই শঙ্কর, এখানে অভি, পাপন। এই যে পিছন দিকটা ওই জলটা পুরো এই পাশে চারিদিক থেকে ঘুরে আছে। একটা ওই আইল্যান্ড আছে, দেখছি আমি এখন সাঁতার কেটে ওখানে আইল্যান্ডটার দিকে যাওয়ার চেষ্টা করছি। এরা সবাই আমাকে পাড়ের থেকে উৎসাহ দেবে, আমি একা একা সাঁতার কেটে যাবো। এই জলে শুনেছি অনেক কিছু আছে, সেটা কোনো ব্যাপার না। আপনারা একটু সাত দিন, আমি চলে যাচ্ছি ওই আইল্যান্ডে গিয়ে ভিডিও করছি। আমরা একদম জলের কাছে চলে এসেছি। দেখুন চারিদিক। ওইটা নিয়ে
যে হুড্রু ফলসে আজকে এখানে নিম্নচাপের জন্য প্রবল বৃষ্টি হচ্ছে, ওই জন্য আমরা নিজেকে দেখাতে পারলাম না। এটা হুড্রু ফলস, এটা আপার ভিউ পয়েন্টে আমরা রয়েছি, এর থেকে নিচে নামতে পারছি না, প্রচণ্ড বৃষ্টি আর ঝড় হচ্ছে। এদিকে নিচে আছে লোয়ার ভিউ পয়েন্ট। আমি আর শঙ্কর এখানে দাঁড়িয়ে রয়েছি, ব্যাকগ্রাউন্ডটা দেখুন। এই হচ্ছে আমরা এসেছি এই যে হুড্রু ফলসে। আজকে এখানে নিম্নচাপের জন্য প্রবল বৃষ্টি হচ্ছে, ওই জন্য আমরা নিজেকে দেখাতে পারলাম না। সব দেখুন, সব ভিউজাররা ফিরে যাচ্ছে বৃষ্টির মধ্যে। নিচে ওই জায়গায় যেতে যাচ্ছিলাম কিন্তু আমরা যেতে পারিনি, প্রচণ্ড হাওয়া। আর ওই দূরে ওদিকে একটা লোয়ার ড্যাম আছে, ওখানেও যেতে যাচ্ছিলাম, রাস্তাটা গাছ পড়েছিল, যেতে পারলাম না। এটা হচ্ছে গেটাল সুপ ড্যাম, পিছন দিকটা দেখুন, চারিদিক। আজকে সকাল থেকে সারাদিন প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এই যে পিছনে আমাদের টিম, এখানে নিচে মাছ ধরা হচ্ছে। আজকে লোকজন একদম নেই, এখানে আমরা জাস্ট নামতে পেরেছি, যেখানে যে কটা জায়গায় গেছি আজকে সারাদিন কোনো জায়গায় নামতে পারিনি। পত্রাতুর ভ্যালিতে গেছি, ওখানে এত ঝড় বৃষ্টি হচ্ছিল, গাড়ি থেকে নামতে পারিনি। পত্রাতুর লেকটাও দেখতে পারি, মানে লেকের সামনে গেছি, একটু ফাঁকা ছিল, কিন্তু ভিডিও ফটো তুলতে পারিনি, প্রচণ্ড ঝড় বৃষ্টি ছিল আজকে দিনে দিন। এখন অব্দি 3-4 বার ভেজা হয়ে গেছে, ড্রেস চেঞ্জ হয়ে গেছে 3 বার। একটু আগে আমরা এখন এসেছি গালুটি ড্যামে। আগে আপনাদের পিছনে দেখিয়ে নিই, এই যে লকেটগুলো, পিছনটা দেখি।
জল বেরাচ্ছে। ওই পাশটাও দেখিয়ে দিচ্ছি। যা আসছে রয়েছে এখানে। এই হচ্ছে দিওয়ানা বাস্তানা আছে সুনীল শেট্টি। ও একটা মেয়েকে ইমপ্রেস করার জন্য এইটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। অ্যাকচুয়ালি এর কিছুই হয়নি। হ্যাঁ 120তে গাড়ি চালাচ্ছিল। এখন এই যে এইটা একজনকে ইমপ্রেস করার জন্য এরকম করছে। আজকে সারাদিন আমরা কোনো বডি ভালোভাবে দেখতে পারিনি, কারণ বৃষ্টি আর রাস্তায় গাছ পড়েছে, রাস্তা বন্ধ, কিছুই দেখা হয়নি। এই এখন এখানে জাস্ট আমরা ঘাটশিলা হোটেলে যাব, তার আগে এখানে পয়েন্টটা ঘুরছি। আরও দু একটা আছে, কিন্তু ঘোরা হবে কিনা বলতে পারছি। এখন আমরা এসেছি গালুডি ব্যারেজের সামনে। ওদিকটায় প্রচণ্ড আওয়াজ, ওখানে কোনো কথা শোনা যাচ্ছিল না। এই সাইডটা এসেছি, পিছন দিকে ওইদিকে দেখুন ড্যামটা রয়েছে, জলটা বেরাচ্ছে ওখান থেকে। সুন্দর পরিবেশ, আমরা অনেক সুন্দর পরিবেশ দিয়ে আসলাম আরও ঘুরে ঘুরে। কিন্তু আজকে সারাদিনটা আমাদের বৃষ্টির জন্য ন্যাচারাল হয়ে গেছে। এই ব্যাকগ্রাউন্ডটা হালকা করে দেখিয়ে দিলাম। আমরা এখন যাচ্ছি রাতমোহনায়, ওখানে গিয়ে আপনাদের আবার ভিডিও দেখাবো। শঙ্কর এই যে আমাদের গাড়ি চালিয়ে চালিয়ে অসুস্থ হয়ে গেছে, জ্বর হয়ে গেছে ওর। দুটো প্যারাসিটামল খাইয়েছি, আর ওখানে গিয়ে একটু নদীতে দুটো চুপনি দেবো, দেখি ঠিক হয় নাকি। সকাল সকাল আজকে চলে এসেছি সুবর্ণরেখা নদীর পিছনে। দেখুন আপনারা, গালুডি ড্যাম থেকে জল ছেড়েছে, সেই জন্য এই নদীটা এমনিতে অল্প হাঁটু জল থাকে হয়তো। আমরা নদীর পাড়ে ওইদিকে ওই যে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওই বিল্ডিংটা রাত্রে 11টার সময় বুক অব্দি জল উঠে গেছিল। কোনো মতে সাঁতার কেটে আবার অন্য হোটেলে আমরা শিফট করেছি। দেখুন চারিদিকটা, জলটা আসছে ওদিক থেকে, দেখাচ্ছে ওদিক দেখুন।
এই আমাদের দুজন নাম সকালবেলায় ঘুম থেকে উঠে চলে এসেছি। এই নদীতে রাতে আমাদের মাছ ধরার কথা ছিল, নদীর মাঝখানে গিয়ে হাঁটু জলে। এখন জল দেখুন সবাই, ওয়াইডে দেখুন। দেখুন চারিদিকটা, এখানে লোকাল লোকেরাও দেখতে এসেছে এই জায়গাটা, কারণ সুবর্ণরেখা নদী এত জল থাকে না। 3টে ড্যামের থেকে জল ছাড়া হয়েছে, সেই জন্য এত জল হয়ে গেছে। এই ঝড় বৃষ্টির জন্য অনেক প্রোগ্রামই আমরা দেখতে পারিনি, মানে অনেকগুলো জায়গা আমাদের মিস হয়েছে, অনেকগুলো পয়েন্ট কোনো জায়গায় নামতে পারিনি আমরা। আমাদের বাকি সব টিম ঘুমাচ্ছে, 3জন মিলে চলে এসেছি নদী দেখতে সকাল সকাল। দেখুন ঘাটশিলা সুবর্ণরেখা নদী, এই নদীতে সোনা পাওয়া যায়, সোনার কণা। এখানকার লোকাল লোকেরা সারাদিন ধরে ধরে কালেকশন করে সোনা, বিক্রি করে অল্প সোনার কণা। What do you do when Captain turn your lover to a op? Hey, I'm rolling clean off a beam in the drop. Voices in my head, they telling me to stop. Hey, got 20 G's for the keys to the. What do you do when Captain turn your lover to a op? Hey, I'm rolling clean off a beam in the drop. Voices in my head, they. আমরা এখন এসেছি ডুয়ার্সিনি। পিছনে ওই পাহাড়টায় ওঠার রাস্তাটা একদম বাজে, আর গাছপালা একদম ছোট্ট, খালি পাথর বসানো একটু একটু, আর এত ঝোপ হয়ে রয়েছে, ওঠার আর কেউ রিস্ক নিচ্ছে না। অনেকটা দূর করে উঠতে হবে। এত দূর এসে ডুয়ার্সিনিতে আসলাম, এখন যদি পাহাড়ে উঠতে না পারা যায়, সেই জন্য আমরা এখানে একটা ছোটো জল বয়ে যাচ্ছে, এখানে একটু টাইম কাটিয়ে নিই। কোথায় যেন যেতেছিলাম, ওটা যাওয়া যাবে না, না না কোন একটা যেন অল্প করে যাওয়া যাবে। আমরা সবাই এসেছি ডুয়ার্সিনিতে, পাহাড়ে উঠতে পারিনি, এখানে একটু সময় কাটাবো। দেখুন এই যে সামনে ডুয়ার্সিনি মন্দির, আর পিছনে পাহাড়, পাহাড়ে ওটা রাস্তা আছে, পায়ে পাথর পাথর কিন্তু খুব টাফ, তো আমরা উঠিনি, আমরা এখানে এসেছি অনেক জায়গাটা। আমরা এসেছি এখন ঘাগড়া ওয়াটারফলসে। এমনি সময় এত জল থাকে না, এখন বর্ষাকাল, কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তাই জল এরকম বেশি আছে জায়গাগুলো।
আমরা এখন ঘাগড়া ওয়াটারফলস এসেছি। পিছন দিকে দেখুন আমাদের সব টিম মিলিয়ে চলে গেছে। এখন যাবো ওখানে জলের ভিতর দিয়ে। জলে নেমে গেছি, আমাদের টিম ওই যে আসো। আরে নামবি না এখানে পায়, এইটুকু জল। আমাদের টিম পিছন দিকটা দেখুন, জলের ভিতর দিয়ে যাচ্ছি আমরা সবাই। ঘাগড়া ওয়াটারফলস এখন আমি ফার্স্ট টাইম, আমার সাথে এরা দুবার ঘুরে গেছে, এত জল পায়নি। জলের জন্য আমরা এইদিকে যাচ্ছি। আমার এই যে আমরা দুজন, এই যে দুজন, এই যে দুজন, এই পিছনে তিনজন।